আমার এমন একটা কলম চাই যে কলম দিয়ে মানুষের কথা অবলীলায় লেখা যায়। কিছু রং তুলি আমার দরকার, যে তুলি দিয়ে কয়েকজন বিশুদ্ধ মানুষের ছবি আঁকা যায়। আমি এমন একটা নদীর কাছে যেতে চাই যে নদী পৃথিবীর সব আবর্জনা ভাসাতে চায়। মাঝে মাঝে আমি একজন নারী খুঁজি, যে নারী পুরুষের দুঃখ সব শুষে নিয়ে জন্ম দিতে পারে আরেকটি বুদ্ধ পূর্ণিমার। রৌদ্রের তেজ কম হলে বসি গিয়ে সুবর্ণরেখার তীরে, সিধু কানহু বিরসা সেতুর নিচে এক নির্জন স্থানে। যেসব শিল্পীরা অনেক অনেক দিন আগে হারিয়ে গেছে, আমার পাশেই বসে তারা হাসে, কথা বলে, গান গায়। কবে কোন প্রেমিক প্রেমিকা আঙ্গুলের চাপে ভেঙে খেয়েছে চিনে বাদাম, বাতাসে ভেসে বেড়ায় তারই খসখস শব্দ। এখানে সময় বয়ে যায় নিরন্তর, খুঁজে পাই জীবনের ধর্ম। ভালোবাসার গান গাইতে গাইতে একদিন এক প্রেমিক যুগল হারিয়ে যায় এই সুবর্ণরেখার তীরে। সেই গানের রেশ এখনো বাজে আমার কানে। হালখাতা কৃষ্ণ, নতুন করে লিখেছ কি বৃষ্টির নাম? এনেছ কি জোনাকির চিঠি ঈষৎ আঁচল? পুকুরের জলে লেখো নাম মিছেই, করবি কি ফুটেছিল হৃদয়ের উঠোনে? পল্লবী ফুল হয়ে গেছে কাটাকুটি এক, বারবার ফিরে গেছে আগন্তুক রিশালা। তোমার চুলের কাঁটা, ঠোঁট জুড়ে অবরুদ্ধ দ্বার, লজ্জাবতী কেঁদেছিল শ্রাবণের ধারা। বড় বেশি সময়ের অপচয় হলো, বড় বেশি বলা হলো কথা, বড় বেশি ব্যথা পাওয়া হলো, আজও মুছে গেল না সে ব্যথা। সময় পেলে আবার এসো, খুলে রেখেছি আকাশি চাঁদোয়া। ভুল হয়ে গেছে বলে যেও না ফিরে, ভেবো না ছেড়ে গেছি দুতারার গান। লুঙের রেখা ধরে চলে আসা যত ব্রাত্যজন যুগান্তের অভিশাপ নিয়ে, নিস্তব্ধ জঙ্গল স্থির ক্ষুধাতুর শিশু হাতে মায়ের মতন ভাষাহীন চোখে। ঠাকরান পাহাড়ি থেকে রোহিণীর মিলনের স্থান, নদী বন দারিদ্র্যের সাথে চিরকাল সহবাস তার। এটাই তো তার স্বদেশ ভারত বসুন্ধরা। এবং এখানেই পূর্বপুরুষেরা 12 মাস 13 পার্বণের দিনে মহুলের রসে খিদে ভুলে নেচেছেন মাদুলের সাথে। প্রকাশ্য প্রণয় আর সন্তানের জন্ম, প্রকাশ্য প্রণয় আর সন্তানের জন্ম, মৃত্যু জরা। এইখানে রাজবাড়ি ছিল, এইখানে জমিদার, ইংরেজ শাসক, কিংবা কে বা জানে সিধু কানুদের সাথে দিকু হটানোর দিন। মাথায় কুঞ্চি গোঁজা নকশালেরা এই পথ দিয়ে মাদল, কাসর, বাঁশি, সিঙ্গা ফুঁকে গর্জে উঠে। তারপর কতকাল আরও লাল পতাকার ঝড় উঠে, ঘাস ফুল ফুটেছিল ঢের, শালুক দিঘির জলে ফুটেছিল পদ্ম। শ্রীচৈতন্য পারিষদ সহ বাণী অহিংসার দিয়েছেন কবে এই পথে যেতে যেতে। সেদিনের উলঙ্গ শরীর, হাহাকার, অন্যের অনিদ্রা কিংবা মুচিরাও সূচি হবে ভেবে তিনিও বেপাত্তা। দারুণ শীতার্ত মানুষের পাশে আমার নদীটি মূক ও বধির জননীকে। পিঁপড়ার ডিম আর বুনো আলু ঝাড়গাঁর হাটে, গিধনি বা জাম্বনি চকের সস্তা শাড়ির আঁচল দিয়ে ঢেকে দিতে বেদনাকে মহুলের রসে ভিজে গেছে। রাতের মাদল, কাঁসি, বাঁশি, শিঙা ফুঁকে শাসক দলের সঙ্গে আলোচনা, নেতা, আরও অনেক গল্পের প্রবাহকে অতিক্রম করে। নাবালের বাঁশি, খাদানের কুর্চি, তবু ফুটে ওঠে জ্যোৎস্নার আলো। জ্বালা এসে ডেকে নিয়ে যায় মাদলের তান, শিমুলের পলাশে রক্তিমাভা আগুন ধরিয়ে দেয় পেটে ও মননে দেহে। এই আমাদের জঙ্গলমহল, আমাদের ছোট্ট ডুলুঙের ইতিকথা। আর বয়ে চলা অভিশাপ নিয়ে যুগ যুগান্তর যেন মৃত্যু, জরা, ব্যাধি জয় করে। আন্না অজ্ঞাতবাস, জোরপূর্বক ছিনিয়ে নেওয়া সিংহাসন আর সম্বোধন চিহ্ন। অবেলায় নিজের নাম হারিয়ে অজ্ঞাতবাসের জীবন।
নিজের পদ পদবি হারিয়ে যোদ্ধা আজ বেছে নিয়েছে বৃহন্নলার জীবন। সর্বত্র মানুষের রঙ্গমঞ্চ, পায়ের চিহ্ন, পা মেলা নয়, সবাই মগ্ন। আর কতদিন এভাবে চলবে নামহীন জীবন, আর কত পা চলতে হবে, আমি নিজেই সন্দিহান। এক একবার মনে হয় জীবন অর্থহীন, তবুও পিছনে না ফিরে জারি রয়েছে সংগ্রাম। এক বুক আশা নিয়ে হয়তো এই সংগ্রামের শেষে পুনরায় ফিরবে পদ ও পদবী, নাম, সম্মান আর সেই সিংহাসন। আমাকে একটা আখ দাও, বসে বসে খাই। চেয়ারটা নাই যে আমার কিছু দিতে হলো। আচ্ছা কেমন আমার চশমাটা কোথায় রাখলাম? তোমার সব দেবে, সব এখানে মাংস পড়ে রয়েছে। কই এটা কি? আর থাকে, আর থাকে। এবার বুঝতে পারছো এত বড়টা কেন আনা হয়েছিল? কিচ্ছু হয়নি আমার, দাও আমাকে। করতে গেলে আনতে হবে আবার। ধরে ছড়ে ফেলবো সালা আমি দিয়ে নিয়ে। কবি ফটিকচন্দ্র ঘোষ। একদিন বৃষ্টি এসে ধুয়ে দেবে হৃদয়ের ক্ষত, জন্ম দুঃখী জননীর অকৃত্রিম শুশ্রূষার মতো। ব্যথার দহনে তাই স্থির রাখি নিজেকেই নিজে। মানুষের অপমান যত বড় হয়ে বুকে বাজে, ততবার ইতিহাস জোনাকির আলোর মতন মানুষের মহিমার গান গায় জীবন যত। কেউ জেগে আছো নাকি? ডেকে বলে কঠিন সময়। বর্বরতা, নিষ্ঠুরতা সভ্যতার নয় পরিচয়। বিশ্বাস হয় না তাই জ্বলে যায় দিবস সর্বরী। বিবমিশা অনিদ্রায় সুপ্ত হয় কালের প্রহরী। ক্রোধে অন্ধ মনে হয় ঝাঁপ দিয়ে পিপিলিকা অমৃত। ছিন্ন ভিন্ন হয় রোজ জ্ঞান বুদ্ধি বিশ্বাসের ভিত। পাশে থেকো বন্ধু তুমি, কলমের কালিতে কোথায় ঘন রটেছি আমি, তীরগুলো আমি দিয়ে রাখ। তবুও ঘষ্টে ঘষ্টে চলতে থাকা পুরনো তাপ্পি দেওয়া জুতো জোড়া, একটি হারিয়ে গেলে অন্যটি অপাংতেয় হয়ে গেল। একটি হারিয়ে গেলে অন্যটি অপাংতেয়। বিষ কুসুমের ফল খেয়েছি ইচ্ছে মতন, এখন আমি দহন জ্বালাই জ্বলি। শান্তি জলে পাপ ধুয়ে যায় জানি, আমার এ পাপ কোন জলে আজ রাখি। হাজার নারীর ভালোবাসা বুকের ভেতর ঘর বেঁধেছে। হাজার নারীর ভালোবাসায় দু চোখ জুড়ে আমার সহ। হাজার নারীর ভালোবাসায় ভালোবাসা উজাড় করে পাবো বলে সকাল থেকে রাত্রি জেগে শব্দে করি কোঠা বাড়ি। হাজার নারীর হাজারটা মন, হাজার নারীর হাজারটা মন এক হয়ে যায় এই মোহনায়। বুকের ভেতর উথাল পাথাল ঝড় বয়ে যায় ভালোবাসার। আমি সবার আমি, মিলেমিশে এক পরিবার। হাজারটা মন এক বিছানায় লীন হয়ে যায় ভালোবাসায়। হাজার নারীর হাজার স্বপ্ন আছড়ে পড়ে বুকের মাঝে। কারো চোখে অশ্রু গড়ায়, কারো চোখে আগুন জ্বলে। হাজার মনের জোয়ার ভাটায় দুঃখ সুখের ঘর সংসার। হাজার মনের চাওয়া পায়, হাজার শতক এক হয়ে যায়। প্রেমের কবিতায় তোমার কোনো জুড়ি নেই গুরু। চুম্বনহীন সঙ্গমে নেই তৃপ্তির কোনো সুখ। তোমাকে ছাড়াই পূর্ণিমা চাঁদ মনে হয় বড় ফিকে। পাশ ফিরে শুয়ে আরাত্রি জাগি ইঁদুরের সাথে একা। এইভাবে রোজ টেস্ট ম্যাচ হারি ভারত পাকিস্তান। জয়ের নেশায় দাও দাও করি বুড়ো হই প্রতিদিন। কথায় কথায় বন্ধুরা বলে অবসর নিয়ে নাও। অবসর নেব
কি দোষ করেছি এখনো বাহ। দেখাতে পারি। মনোমতো যদি আর একবার পার্বতী কাছে পাই আহ দেখাতে পারবো। ব্যাটে বলে আমি সমান সইব আজও। বাহ, বাহ, বাহ। ইচ্ছে করলে পর পর আমি সিরিজ জিততে পারি। কি বলছো শ্যামলী? আহ এগুলো সব আমার মুখস্থ। এটা কত বছর রোল দেওয়া। তোমার চোখে মেঘ জমেছে বর্ষাকালে, ভেজাও আমার সারা শরীর বৃষ্টি ঢেলে। ভিজবো আমি আজ সারা রাত অথই জলে, অন্ধকারে কাটবো সাঁতার বদ্ধ করে। জানলা ভেঙে ঠান্ডা বাতাস আসবে ঘরে, কাঁপবো আমি, কাঁপবে তুমি রাত্রি জেগে। এক নদী জল নামবে যখন শরীর বেয়ে, ভিজবে মাটি আত্মসুখের আবির মেখে। ঠোঁটের কোলে চুমকে জাগে আলোর ছটা, মেঘ গুড় গুড় শব্দ খেলে বুকের ভাঁজে। বান এসেছে, বান ডেকেছে তীব্র সুখে, রাত্রিকালীন প্রলয় নামে কমলে। পদ্মা সরাও দাও, বাহ। খুলে দাও সিংহ বাহ, বাহ, দুয়ার। বাহ, বাহ। আপন মনে যাই ভেসে যায় সমুদ্রে, অন্ধকারে পা রেখেছি উচ্চ স্রোতে। অন্ধকারে পা রেখেছি উচ্চ স্রোতে, চলো যাই ভেসে যাই, যাই ভেসে যাই, যাই ভেসে যাই, আহ, যাই আহ, ভেসে আহ, যাই। বালের কবি কৌশিক লেখে বালস্য পদাবলী, কবিকুল পড়ে খিস্তিয়ে বলে মদেরই তো মাতলাম। আমি মদ খেলে কি যায় আসে, নিজের টাকায় খাই, মদই আমার ইমন ভূপালি, ঈশ্বর বলে যাই। কেউ তো বলেনি পড়তে আমার আল বাল ছাল লেখা, আপন খেয়ালে লিখে রেখে যাই খিস্তি খেউর ভাষা। এই সব ভাষা মুখে মুখে ফেরে রোকে আর আড্ডায়, আর সেই ভাষাতেই আমি লিখলে কবিতার জাত যায়। এতটা বছর লিখতে লিখতে পেকে ঝরে গেল বাল, অথচ বালের একটা লেখাও পেল না তো সম্মান। কালের যত অকবিতা আজ একাডেমি পেয়ে যায়, বোকাচোদা সব কবিতা বোদ্ধা তারই জয়গান গায়। তাই তো বসে নেশার খেয়ালে কবিতার ভারী, বালের কবি আমি কৌশিক বন্দলে নেই আর। বাংলা ভাষার কবিতা যাপনে তোমাদের হোক জয়, বালের কবিতা লিখে লিখে রোজ বালের করেছি। বাহ। উল্টো পুরাণ বলিনি শুধুই, বলেছি নিজের কথা। কিজে ছাতা লিখি কিজে মাথা, করি ছবি ছাতার মাথা। বাংলা ছবি বাংলা শব্দে কবিতার গাঁড, কত কবি যায় মেরে। ফেসবুক স্ক্রিনে চোখ রাখলেই কাঁচাগুলো দেখে পড়ে। পড়েছি ও অসাধারণ। তুমি সামনে এসে বসলেই মনে পড়ে যায় সুজাতাকে, তুমি সামনে এসে বসলেই মনে পড়ে যায় সুজাতাকে। সুজাতার হাতে মাথা, চোখ মুড়ি ছিল আমার পরমান। কতদিন দ্রৌপদীর বাড়ি যাই, শুনেছি দ্রৌপদী তার পঞ্চম সংসারে আজও বেমানান। কোনোদিন তোমাকে সীতা সাবিত্রী দময়ন্তীর কথা বলিনি, ওদের কথা শুনতে চেও না, ওদের কথা শুনতে চেও না, কারণ ওদের নিয়ে কখনো কোনো কবিতাই লিখব না। বেহুলার করুণ কাহিনী কবেই লেখা হয়ে গেছে। সত্যবতীকে মনে পড়ে তোমার? ফটিকদা, সত্যবতীকে মনে পড়ে তোমার? একমাত্র সুখের রমণী, স্বামী নেই তো কি হয়েছে, একমাত্র পুত্র রূপে গুণে বিদ্যায় পৃথিবী জয় করেছে। মহাভারতের সময়কাল থেকে এখনো আমি সত্যবতীকে ভালোবেসে বেঁচে আছি। আচ্ছা, এবার এবার আমি আর লাস্ট একটা করবো, এই যেটা প্রাসঙ্গিক। কৌশিক দা দেখুন, এবার দেখো আমি একটা- এখন একটা- সিদ্ধ একটা তুলে সিদ্ধ দাও। হয়েছে কিনা? এই পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছি, হ্যাঁ। দেখো তোমাদের হয়েছে কিনা। এবার বলছি, কে আমায় মাতাল করে? মাতাল আমি তোমার প্রেমে, মহুল ফুলে ধুমসা বলে বলে স্যারেং সুরে। জাহিদ থানে মাতাল আমি, চাঁদনি রাতে ডুলুং জলে। মেঠো পথে মাতাল একা, একতারার ওই বাউল সুরে। মধ্যরাতে মাতাল আমি, রামপ্রসাদের টপ্পা শুনে। আল মামুদে মাতাল আমি, সুবীর সেনে। জ্যোৎস্না রাতে মত্ত মাতাল, তালাত মামুদ হৃদয় জুড়ে। লালন গীতে মাতাল আজও, মাতাল আমি রামপ্রসাদে।
কার্তিক দাস পূর্ণ বাউল সারি জারি কবি গানে। দিনের শেষে মাতাল আমি একটা বোতল মহুয়া রসে। কে বলেছে নেশা আমায় মাতাল করে? মাতলামোটা সবার মধ্যে ঘুমিয়ে থাকে। গিরিশ ঘোষও মাতাল ছিলেন। রামকৃষ্ণ লালন ফকির, গিরিশ ঘোষও মাতাল ছিলেন। রামকৃষ্ণ লালন ফকির তর্জা গানে খ্যামটা নাচে, মাতলামোটা কম কি শুনি? মাতাল ছিলেন আইনস্টাইন, গ্যালিলিও, ডিরোজিও। মাতাল সবাই নিজের কাজে, বিজ্ঞাপনে আমিই মাতাল। যে যা বলে বলুক সবাই, যারা বলে সারা সবাই মাতাল। আমি শুধু আমার মতো মধ্যরাতে শান্তি খুঁজি। কে বলেছে নেশা আমায় মাতাল করে? নিজেকে পোড়াই। দু লাইনের কবিতা। দু চোখে স্বপ্ন, দু চোখে আগুন, দু চোখে বাংলা ভাষা। আবুল সালাম রফিকের মুখ, 21-এর ধ্রুবতারা। দুই বাংলার রক্তে ভেসেছে ঢাকা আর শিলচর। পুত্র হারানো মায়ের দু চোখ, 21-এর গৌরব। বাংলা ভাষার হৃদয় জুড়ে কত না মর্ম গাথা। বাংলার সুরে প্রাণ ফিরে পায় বাউলের একতারা। দু চোখে আগুন, দু চোখে বাংলা ভাষা। আবুল সালাম রফিকের মুখ, 21-এর ধ্রুবতারা। দুই বাংলার রক্তে ভেসেছে ঢাকা আর শিলচর। পুত্র হারানো মায়ের দু চোখে, 21-এর গৌরব। বাংলা ভাষার হৃদয় জুড়ে কত না মর্ম কথা। বাংলার সুরে প্রাণ ফিরে পায় বাউলের একতারা। তারপর কি বের করে শুভ্র রাত ইন্দু সমান হাতিছে স্নিগ্ধ শান্তি। তারপর মনে প্রদীপ কহিল রমণী ললিত কণ্ঠে, তাই কি? হ্যাঁ হ্যাঁ কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জ্বলিত লজ্জা। ক্ষমা করো মোরে কিশোর কুমার, ক্ষমা করো